4 5 6 7 8 9 1 2 3 4 5 6 7 8 9 10 আর কই আটটা কই এগুলো সব হচ্ছে আমাদের পালা মুরগির ডিম। আমাদের টোটাল 11টা মুরগি এবং একটা মোরগ আছে। ডেইলি ঘরে 10 থেকে 12টা করে ডিম আসে। কোনো কোনো মুরগি ডেইলি 2টা করেও ডিম দেয়। আলহামদুলিল্লাহ, এখন আর আমাদের বাইরে থেকে ডিম কিনে খেতে হয় না। এই ডিমটা কত বড়! একটা মুরগি এরকম বড় বড় ডিম দেয়। কি অবস্থা! আজকে সারা দিন এবং সারা রাত এভাবে বরফ পড়তে থাকবে। জানি না কয় ফিট পর্যন্ত হবে। বরফের ঝড় হচ্ছে। আমার গ্লাসটা বাইরের থেকে আসলে ঘোলা হয়ে গেছে দেখে, সে কারণে ঘোলা আসতেছে। এবং বাইরের থেকে গ্লাসটা এখন পরিষ্কার করা সম্ভব না, কঠিন অবস্থা। এখানে আমার হাজবেন্ড স্নো পরিষ্কার করতেছেন। গ্লাসটা অনেক ঘোলা হয়ে আছে, বাইরে একটা নেটও আছে, সেই কারণে ভিডিওটা তো ক্লিয়ার আসতেছে না। যেহেতু বাইরে গ্লাসটা ঘোলা হয়ে আছে, এটা বাইরে থেকে পরিষ্কার করা সম্ভব না। আর বাইরে প্রচন্ড ঠান্ডা, ভিতরে হিট চলতেছে। এখন বাজে সন্ধ্যাবেলায় 5টা 20, আর এখনো পর্যন্ত এই অবস্থা। জ্বর এখন আগে থেকে অনেক বেড়ে গেছে। এই হচ্ছে আমার বেডরুম থেকে বাহিরের দৃশ্য।
আমার হাজবেন্ড স্নো পরিষ্কার করতেছেন। ও, স্নো এর পাহাড়। বাইরের গ্লাসটা অনেক খোলা, আর বাইরের থেকে পরিষ্কার করা সম্ভব না। উফ, কি ঝড়! আসলে ক্যামেরায় দেখাতে পারছি না। এই সিজনের সবচেয়ে বড় স্নোস্টর্ম। ভয়ঙ্কর স্নোস্টর্ম। আজকে সারা রাত হবে এবং কালকে সারা দিনও নাকি হবে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এটা আমাদের ড্রাইভওয়ে এন্ট্রান্সটা, একদম স্নোতে স্তূপ হয়ে আছে। আমার হাজবেন্ড সেটা পরিষ্কার করছেন। প্রত্যেকের বাড়িতেই ডিজনি স্নো পরিষ্কার করার এরকম মেশিন আছে এবং প্রত্যেকেই কনস্ট্যান্টলি পরিষ্কার করতেছেন, কারণ যদি একবার বেশি জমে যায় তখন আর পরিষ্কার করা যাবে না। আজকে আমি স্নো ডে স্পেশাল ডিনার তৈরি করেছি। এখন আমরা সবাই মিলে এই মজার ডিনার উপভোগ করব। আজকে আমরা অনেকদিন পর বাড়ি থেকে বের হলাম। কি ভালো লাগতেছে তোমার? অনেকদিন পর বাসা থেকে বের হইছো। এটা কি দাগ? লিপস্টিকের দাগ না? জ্যাকেটে লিপস্টিকের দাগ লেগে গেছে, সমস্যা নাই, এই শীতে পরে এটা তুমি ইউজও করতে পারবো না। বাইরে অনেক সুন্দর রোদ উঠেছে। এখন আমরা যাচ্ছি ওয়ালমার্টে বাজার করতে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে আমার জন্য কি কি এসেছে। সব 3 পিস এবং একটা জামদানি ওড়না। এই দুটো সেট হচ্ছে পার্টি ওয়্যার আর বাকিগুলো হচ্ছে রেগুলার ওয়্যার। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সামনের পার্টটা আর এটা হচ্ছে পেছনের দিকটা। সালোয়ার হচ্ছে শারারা, কোমরে এলাস্টিক, দোপাট্টাটা অল ওভার কাজ করা এবং অনেক বড়। আমি সবসময় বড় ওড়না পরতেই পছন্দ করি। খুব সুন্দর, খুব লাইট। এখন আপনাদেরকে এই পেঁয়াজ কালা জামাটা খুলে দেখাচ্ছি। পেঁয়াজের চোখলা যে রংটা থাকে এটা হচ্ছে সেই রং। আমার খুব পছন্দের একটা রং। ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক লাইট। আর পাজামাটায় নিচে এরকম সুন্দর কাজ করা। আর জামাটা তো অনেক সুন্দর। এই হচ্ছে গোলাপি জামাটার ওড়না, এই হচ্ছে কামিজ সামনের দিকটা, নিচে এরকম কিউট কিউট টার্সেল বসানো, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, গলার দিকে ওখানে স্টোন বসানো আর একদিকে ফুল বসানো। এই হচ্ছে হাতাটা, হাতাটাতেও সামনে এবং পিছনে খুব সুন্দর এরকম টার্সেল বসানো। হাতে খুব সুন্দর কাজ করা। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এরকম খুব সুন্দর কাজ করা। এই হচ্ছে কামিজের পিছনের দিকটা। এগুলো সব হচ্ছে পাকিস্তানি লং, সব 3 পিস। আর এখানে আছে একটা জামদানি ওড়না মাল্টি কালার। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।